स्वाहा तत्सवितुर्वरेण्यं भार्गो देवस्य धीमहि धियो यो न प्रचोदयात्। अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः नमः। ओम अस्तिकस्य महामुनिमते भगुनि किस्तुता जरत्कारुमुने पत्नी मनसा देवी नमस्ते। सर्वमंगल मंगल शिवे सर्वार्थ साधिके शरण्य त्र्यंबके गौरी नारायणी नमस्ते। नमः शिवाय शांताय करुणात्रय हेतवे निवेदयामि चत्मतं गति परमेश्वर। ओम पाप पाप कर्माहं पापात्मा पाप संभवुत्राहिमां पुंडरीकास्तं सर्व पाप हरि। नारायणं नमस्कृतं नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं चैव व्यासं ततो जयोमुदीरये। जय शिव सन्धि, जय मां मनसा। श्री श्री मनसा पूजा এবং শুভ অন্নপ্রাশন অনুষ্ঠানের মনসা মঙ্গল পাঠ শ্রবণান্তে উপস্থিত সকল ভক্ত মণ্ডলীর প্রতি আমার বিনম্র প্রণাম এবং নমস্কার জ্ঞাপন করছি। আমরা সকলে জানি মনসা পূজা মানে হলো বিশ্বহরি গান বা মনসা গান, কিন্তু আমরা এবারে ব্যতিক্রম ধর্মী তথা মনসা পূজা করার পরে যে মনসা মঙ্গল পাঠ আমাদেরকে দিতে হয় সে বিষয়টা আমরা প্রত্যক্ষভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এই অনুষ্ঠানের মধ্য দিয়ে, যাতে করে যদি কেউ গান করান তথাপি আপনারা একদিন হলেও বা গানের পূর্ব মুহূর্তে বা গানের আগা দিনে পুরোহিত মশাইয়ের সাথে পরামর্শ করে আপনারা মনসা মঙ্গল পাঠের আয়োজন করবেন। এতে করে যেমন নারায়ণ পূজা করার পরে আপনাদের নারায়ণের পুঁথি পাঠ করতে হয়, লক্ষ্মী পূজা করার পরে লক্ষ্মীর পাঁচালি পড়তে হয়, ঠিক মনসা পূজা করার পরে যে মনসা মঙ্গল পাঠ দিতে হয় এই বিষয়টা হয়তো বা অনেকেই অবগত ছিল না, কিন্তু আমরা চেষ্টা করেছি যে মনসা পূজা করে মনসা মঙ্গল পাঠ দিবেন, পাশাপাশি যদি কেউ গান করাতে ইচ্ছুক গানও করাবেন, এতে কোনো প্রকার আমাদের আপত্তি নেই। যাই হোক, ভুল ত্রুটি মার্জনীয়। আমি মূল পাঠে যাচ্ছি। অষ্টনাগের জন্ম, অষ্টনাগ কিভাবে জন্মগ্রহণ করলো সেই বিষয়টা বল। বিক্রম বারে নিজ কুল মল দিয়ে শুনো কহিহার আদিমূল। উতঙ্গ নামে মুনি তপে মহাবল গুরুর তরে দিয়া আনে রত্ন কুণ্ডল। শরীর বল আচম্বিতে এত বৃক্ষে দেখে রম্র ফল। উপবাসে উজাগারে শরীরের বল টোটে ভূমিতে কুণ্ডল থুইয়া গাছে গিয়া উঠে। অতি কোপে ফল পারে বেলা অবসানে কুণ্ডল লইয়া এক নাক নামিল পাতালে।
আসম্বিতে কুণ্ডল লইয়া গেল না গো পুরী, গাছ হইতে নামে মুনি ধর ধর বলে। হেরো হেরো বলিয়া মুনি ডাকে পরিত্রাহে, গাছ হইতে নামি দেখে তথায়নাক নাহি। অনেক যত্ন পাইল ধন সেই নাগ লোকে, আহার পানি এড়ে মুনি সেই ধনের শোকে। পাতালে নামিল চিত্ত পরিপাঠি, হাতে দণ্ড লইয়া খড়ে পাতালেরও মাটি। তপেরও বসে হইল দণ্ডেরও চোখ মুখ, খান খান করিয়া চিরে পৃথিবীর বুক। ইয়া দেখি পৃথিবী লইলা ইন্দ্রের শরণ, কান্দিতে কান্দিতে কহে যত বিবরণ। মুনির বৃত্তান্ত যত কহিলা ইন্দ্রের পাশ, পৃথিবীরে শান্তাইয়া পাঠাইলা দেশ। অশেষ অশেষ মুনি বুঝাইলা বিশেষ, তথা শোনা এরে মুনি কুণ্ডলের আস। মুনি বলে মোহ দেখি ইন্দ্রের দুঃখ লাগে, বজ্র বান্ধিয়া দিলা মুনি দণ্ডের আগে। সবের প্রধান অস্ত্র অতি বড় রঙ্গ, বজ্রাঘাতে পৃথিবীর হইল সুরঙ্গ। দেখিয়া কৌতুক মুনি বলে ভালে ভালো ভাল, সুরঙ্গ দিয়া উতঙ্গ মুনি নামিল পাতাল। পাতাল পুরি যায় মুনি অদ্ভুত বেশ, কোথায় নিল কুণ্ডল না পায় উদ্দেশ। সপ্ত পাতাল মধ্যে নামিয়াছে নাক, প্রথম পাতালে কেমনে পাইবে না। নিরাহারে শ্রম করে প্রাণে লাগে ভয়, পাতালে 12 অগ্নি ধর্মে গেল মান। তাহারে পাকে লই লই পাইল মুনি হারানো ধন। কুণ্ডল পাইয়া মুনির সব দুঃখ তোটে, পাতাল হইতে উতঙ্গ মুনি মত্ত লোকে উঠে। পাতাল পুরি রাক্ষসে কুণ্ডল দিল না করল চুরি। এদেশে বুঝিলাম আমি কার্যের প্রবন্ধ, রাক্ষস জাতি হইতে নাগ জাতি মন্দ। গর্ভের বাহির হইতে যেরকম উৎকট, পাতালে আসিয়া পাইল তেমন সংকট। ভাগ্যে যে পাতালে আছে 12 ভয়ানল, তাহার উপদেশে আমি পাইলাম কুণ্ডল। অহংকারে নাগে ধরিয়া নীলা ধর, হেন মনে লয় সর্ব প্রধান অস্ত্রজন। মোর ধন হরে নিল না চিন্তিল ধর্ম, মোর সাপে অস্ত্র জনের ভৌক আরো জন্ম। পাতালে গিয়া আমি পাইলাম যন্ত্রণা, এ কারণে গর্ভ জন্ম হৌক অস্ত্র জনা। নাগ হইয়া মোরে দুঃখ দিল অকারণে, এক গর্ভে অষ্টজন হইবে একেবারে। কোটে সাপ দিয়া মুনি নিজা লয়ে গেল, গুরুর তরে দিলা নিয়া রত্ন কুণ্ডল। সেবক হইয়া থাকিবে তোমারও যত নাগবান, অষ্টপুত্র জন্মিবে ঘুষিবে দুঃখ সব। ভর দিয়া জরৎকারু মনে মনে গণি, পদ্মারু পেটে হাত দিয়া করে বেদধ্বনি। আশীর্বাদ করি বনে গেল তপোধন, সেই ক্ষণে হইল পদ্মার গর্ভের লক্ষণ। শিবের কুমারী পদ্মা জগতের মা, ভক্তি ভাবে পুজো সেই মনসারও পাও। তাহলে পদ্মা হলো শিবের কুমারী, শিবের মেয়ে, এবং জগতের মাতা হিসেবে তাকে মনসা আকারে ভক্তি ভরে জগতের ভক্তগণ তার পূজা করে। সনাতন তনয় রুক্মিণী গর্ভজাত, সেই বিজয় গুপ্তে রাখো জগন্নাথ। মুনির বরে গর্ভ হইল মনসা কুমারী, অতি শীঘ্র হইল মাস 3-4। পঞ্চ মাসের গর্ভ হইল সুন্দর বদন, মনসার গর্ভ দেখি হরিষ দেবগণ। ভালো মতে ব্যক্ত হইল গর্ভের লক্ষণ, 5 মাসে পঞ্চামৃত করিল ভক্ষণ। 5 মাসে কি হলো, সেই মনসারে পঞ্চামৃত ভক্ষণ করা হইল। যার কারণে আমরা সমাজে গর্ভবতী মায়েদের 5ম মাসে পঞ্চামৃত ভক্ষণ করায়। 6 মাস 7 মাস হইল মাস নয়, 10 মাস হইল গর্ভ সম্পূর্ণ সময়। 6, 7, 8 মাস 9 পরবেশ, দেখিয়া মুনিগণে হরিষ বিশেষ। পুত্র গর্ভে দেখি মনসার মনে বড় সুখ,
পদ্মার মুখ দেখিয়া শিবেরে কৌতুক। বিজয় গুপ্ত বলে ভাই সদাই আনন্দ, পড়ার এরিয়া বলো লাচারির ছন্দ। মনসার প্রথম গর্ভ বতী আনন্দিত পশুপতি, নাচন্তি অতি কুতূহলে ভূমিতে আসলো পাতি। নিদ্রা যায় পদ্মাবতী, উঠে বসে অতি কুতূহলে। দুর্বল পাণ্ডুর গায় আরো নয়নে চায়, অধর দর্শনে নাহি রঙ্গ। তাম্বুল সর্পরাখির ঘিত নদী নালয় গীত, বড় প্রিয় জামির শ্রঙ্গ। আরো কিছু নালয় মন ঝিকট পরম ধন, উঠিতে বসিতে নাহি মন। গর্ভ বেশে দুঃখীন 10 মাস 10 দিন, আচম্বিত উদর চলেন। গর্ভ ভারে তনুক্ষীণ 10 মাস 10 দিন, পুণ্যিত হইল তখন হরষিত হইল নেতা। পদ্মার প্রসব ব্যথা প্রভাতে জন্মিল অষ্টজন। এই অষ্টজন মায়েরে আনন্দিত মন, বিজয় গুপ্তের সরচ বচন। জন্মিয়া যে ততক্ষণে আস্তিক চলিল বনে, কমণ্ডলু লইয়া বায়ুগতি। বিজয় গুপ্ত বলে সার মোর গতি নাহি আর, দয়া করো দেবী পদ্মাবতী। পদ্মাবতীর বরে হোক নায়কের জয়, অষ্টনাগ জন্মিল প্রভাত সময়। সকল বান্ধবের আনন্দিত মন, আকাশ ভরিয়া করে দুন্দুব বিভাজন। জয় জয় হুলাহুলি শ্রবণে না শুনি, বিরস বদনে চণ্ডী মনে মনে গুনি। দৈব দোষে পদ্মা মোর ভারিল হৃদয়, এবে হতে হরি করিবে মোর জীবন সংশয়। এবে হইল পদ্মার এই অস্তপ, না জানি কখনো পদ্মা কিবা করে মো। তবে ভাবিয়া ভবানী বিষম ডাকিনী গণ ডাক দিয়া আনে। চণ্ডী বলে ডাকিনী আকাশ করো লুকি, কামরূপ ধরিয়া পদ্মার ঘরে ঢুকি। চণ্ডী বলে ডাকিনী মোর দুঃখে নাহি ওর, ভূমি তো জানো হো পদ্মা চির বৈরিমর। দুগ্ধ মায়ের না পায় যেন বলদ টোটে, শুকাইল পদ্মার দুগ্ধ নাহি এক ফুটে। মায়ের বড় দুঃখ দেখিয়া বিকল পদ্মা সওয়ালের মুখ। দেখিয়া বিকল পদ্মা মনে লাগে ধন্দ, অকুমারীর স্তন যেন খিরেই নাই গন্ধ। এই ডাকিনীগণের কুনজরে কি হলো, সেই পদ্মাবতীর দুগ্ধ শুকাইয়া গেল। যার কারণে যখন একটা সদ্য শিশু জন্মগ্রহণ করে, সেই অশুভ শক্তি যাতে ঘরের মধ্যে প্রবেশ না করে নানা ধরনের বিধি ব্যবস্থা তখন করা হয়। এটা সৃষ্টিটাও ওইখান থেকে পদ্মাবতীর থেকেই চলে এলো। ভাবিতে চিন্তিতে পদ্মার মনে দুঃখ লাগে, অষ্টপুত্র লইয়া গেল মহাদেবেরও আগে। 2 চক্ষুর জল পদ্মার বাহিয়া পড়ে বুক, কান্দিতে কি খাবে সাওয়ালে। পদ্মা যখন দেখলো যে তার দুগ্ধ শুকে গেছে, তখন তিনি শিবের কাছে গেলেন। গিয়ে শিবকে তিনি তার অভিযোগ জানাচ্ছেন যে আমার দুগ্ধ শুকাইয়া গেল, আমার সাওয়ালরা কি খাবে। চন্ডিকা বলে তার যত অনুচারী, নানা মায়ায় মরি গিয়া হর মোর বরি। কহিব আপনার দুঃখের নাহি ও, তুমি জানো চন্ডিকা যে মিত্র হয় মোর। শিব বলে পদ্মা তুমি সহজে চঞ্চল, কিহিতু লইয়া আইলা তনুজ সাওয়াল। আপনার ঘরে পদ্মা চলো অবিরোধে, অষ্টনাগের তরে সাগর ভরিয়া দিব দুধে। মনেতে ভাবিয়া শিব যুক্তি করে সার, ধবল নামে নদী আছে গোমতীর পার। 10 যোজন নদী আছে পৃথিবীর ভিতর, সেই নদীতে ক্ষীর ভরি দিব হে সত্তর। উঠে গভীর ঢেউ পর্বতেরও চূড়া, দীর্ঘে 40 যোজন সাগরেরও ঘোড়া। উঠে গভীর ঢেউ পর্বতেরও চূড়া, এর কৌতুকে গাছ পাথর দিলা নদীর 2 মুখে। নদীর মুখ বন্ধ হইল, হাসে নসুল পানি। গরুর মহাবীর তারে ডাক দিয়া আনে। মহাদেবের বলে পক্ষীর বাড়ে বল, পাখের সাথে দূর করে মহানদীর জল। নদীর ঠান দেখিয়া শিব কৌতুক বিশেষ, নানা জাতি পক্ষী সব আছে নানা দেশ। নানা রূপ পক্ষী সব ছোট ছোট খায়, জলচর পক্ষী সব ধরিয়া ধরিয়া খায়। ডাঙ্গর পক্ষী যেন পর্বতের চূড়া, পেট ভরি মৎস্য খাইয়া করিলে কুড়া। এ নাজিল এসব জন্তু শিবের বড় রাজ্যের সন্ধানে, দাদু জাদিত্য তবে ডাকো দিয়া আনে। মহাদেব বলে শোনো দাদু জাদিত্য, আমার ছাড়ি তোমার সবার আর নাহি চিত্ত। আজও সে বুঝবে ভাই তোমার অভিজ্ঞ, অনেকে শুকিয়া দেও নদীর কর্দম।
শিবের বচনে আদিত্যগণ হাসে, সকলে একত্র হইয়া তেজ প্রকাশে। প্রলয় কালে রৌদ্র যেন হইল ভীষণ, ক্ষণেকে শুকাইয়া দিল নদীর কদ্দম। আরো আখি করিয়া হাসেন সুলোপানি, সুরভিকে ডাক দিয়া নিল তখনই। শিবের আদেশে ধেনু আসিল তরিতে, অধর কুণ্ডল দুই অস্ত পড়িল ভূমিতে। শিবের বিদ্যমান কেহেতু ডাকিছ মোরে, কহ তো কারণ। শিব বলেন, ধেনু তুমি জগতের মাতা, তোমার ক্ষীরে তুষ্ট করো সকল দেবতা। তুমি জানো হোমর কন্যা পদ্মাবতী, তাহার জন্মিল অষ্টপুত্র নাগজাতি। স্তনা ভাবে কান্দে সব না রহে, না সহে পরাণে, তার করে ধবল নদী ভাবিয়া দেয়। বুদ্ধহীন হয়ে গেছে, তার অষ্টপুত্রকে কি খাওয়াবে? তুমি কি করো? তুমি তার স্তন দুধ দিয়ে ভরিয়ে দাও। কান ধেনু হাসে শুনি শিবের বচন, এককালে করো গোসাঞ্চি আমারও সাধন। তুমি সৃষ্টি করিলা আমি ধেনু রূপে ছাড়ি, বনের ঘাস খাইয়া দেবের হিত করি। তখন কামধেনু হাসি হাসি বলতেছে, হে শিব, তুমি এককালে আমার সাধনা করেছো, তুমি সৃষ্টি করেছো আমাকে ধেনু রূপে। আমি কি করেছি? বনের ঘাস খেয়ে উপকার করেছি। শিবের তরে কহিয়া সংবাদ, চারি পায়ের মধ্যে রাখিলা মহানদীর নাথ। তুমি জগতের নাথ, তুমি দেবের দেবতা, কাহার জন্য তুমি এই বাক্য আমাকে বলতেছো? শিবের তরে কহিয়া সংবাদ, চারি পায়ের মধ্যে রাখিলা মহানন্দীর নাথ। সাত পাঁচ ভাবি তবে মন করে সে, নদীর তীরে ছাড়িয়ে দিল এক বান ক্ষীর। খালের বন্ধন ভাঙ্গি ঢেউ উঠে পানি, বুটের নালে পড়ে ক্ষীর মহা শব্দ শুনে। গাঙ্গের কুল ভাঙ্গিয়া ক্ষীর কুলে করিল পথ, চারি দণ্ডের ক্ষীরে পূর্ণ করিল মহানদ। ক্ষীর নদীর টান দেখি মহাদেব হাসে, নীল বর্ণ ঢেউ দেখে দেবগণ তরাসে। ঢেউয়ের টানে ফেনা উঠে ভালো নাহি বাসি, জলে ভরি ভাসিয়া উঠে যেন তুলা রাশি। লোকে বলে কামধেনু দেব কলে বল, এক বনের দুগ্ধ দিয়া ভরিল সাগর। শিবের কার্যে কামধেনু ব্যতীত একান্ত, মন দিয়া শুনুক এই বৎসের বৃত্তান্ত। আপনার ঘর ছাড়ি আসিল অন্য স্থানে, শিবের কার্যে আসিল ধেনু বৎস নাহি জানে। নদীর বর্ণ দেখি দেবতা বিস্মিত, নীল বর্ণ ফেনা দেখি দেবতা কম্পিত। দেবগণে বলে ইহার না বুঝি কারণ, অনুমানে বুঝি হইল বিষের লক্ষণ। ইহা খাইলে কেমন জানি হয় তো মরণ, ধ্যানে বসি বসি পরম কারণ। যোগাসন করিয়া শিব বসিল কৌতুকে, গন্ডুস করিয়া বেশ তুলিয়া দিল মুখে। বল বুদ্ধি হরিলে কো টুটিলে কো জ্ঞান, অচেতন হইয়া পড়ে কাতর নয়ন। ঘলিল যে মহাদেব পড়িল ভূমিত, মাথায় হাতে দেবগণ কান্দে সারি ভিত। ভূত প্রেতগণ কান্দে সারি ধারে, দেবীর নিকটে ধাইয়া আসিল সত্তরে। শুনিয়া ভবানী দেবী হইল মূর্ছিত, সত্তরে ধাইয়া দেবী আসিল তরিত। দেবীর ক্রন্দন শুনি দুঃখ লাগে বৈরি, এই কালে বলো ভাই করুণাচারী। আরে প্রভু জগদীশ কার বলে খাইয়া বিষ খাইয়া পড়িলে ঢলিয়া। শুনো হে আমার বাণী, হে পূর্ব সুলো পানি, আজও প্রমাদ পড়িল তোমা দিয়া। আজও সে বুঝিলাম সার জীবন না রাখিব, আর প্রাণ দিব গরল খাইয়া। যে হোক সে হোক মোর কার্তিক গণেশ তোর, দুই পুত্র কারে যাও দিয়া। তোমারে না দেখি ভালো মুগ্ধ বাহিয়া পড়ে লাল, কি কহিব ইহার উপায়, গলায় কাটারি দিয়া যার প্রান্তে গিয়ায় জীবনে আর নাহি সাথ। শুনিয়া সে পদ্মাবতী, যে পদ্মাবতী আসিলেন শীঘ্র গতি। দেবগণ হইল হরষিত, ব্রহ্মা বলে পদ্মা শুনো দিয়াও বাপতি লোচন। বিষ খাইয়া ঢলিল জগন্নাথ, দেবগণে জয় জয় বারে কজিয়াও মনসায়, তুমি রাখো দেবের সাধন। গৌরী বলে জিয়াইল এখন প্রভুর জীবন, রইল বাপ তোমার জিয়াও এখন। পদ্মা বলে নানা করো বাপ, এখনই জিয়ার বাপ, আর তুমি না হইও চিন্তিত। শুনিয়া পদ্মার বাণী সবে করে জয় ধ্বনি, নাচন হইলা হরষিত বাপের নিকট। পদ্মা যায় দেবগণে জয় জয়, জোর হস্তে করে স্তবন। বিজয় গুপ্ত অভিমনে মনসার শিচরণে, দেবীর গড়ে সবের কল্যাণ। ধ্যান করিয়া বসে দেবী বিশ্বহরি, পদ্মা বলে বাপ তুমি দেব অধিকারী। কন্যে মন্ত্র পড়িয়া দিল বিদ্যমান, চৈতন্য পাইয়া শিব বলে রাম রাম। ক্ষীর খাও আস্ত নাতি সাদিলা মোকাম। অর্থাৎ শিব কিন্তু এই ক্ষীর খাওয়ার নাতিদেরকে ক্ষীর খাওয়ার জন্য তিনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। মহাদেবের কথা শুনি সবে হরষিত, কৌতুকে দেবগণ নাচে চারি ভিত। মহামায়া লইয়া ঘরে করিল গমন,
দেখিয়া পদ্মাবতী হর্ষিত মন, দুগ্ধ পেয়ে অষ্টনাগ যত মনে লয়, ক্ষীর সাগরের দুগ্ধ পেট ভরি খায়। বিজয় গুপ্ত রসে পুঁতি মনসার বর, অষ্টনাগের জন্মা পাইলে এই ক্ষণে দোষর।